Assalamu alaikum, welcome back to my channel Simply Delicious BD. আশা করি আপনারা সকল ভালো আছেন। আজকে আমি লইয়েছি খুব মজা আর সহজ একটা নাস্তা, ফাকির হান্দেশ। ফাকির হান্দেশ আমার বাচ্চাদের খুব ফেভারিট একটা নাস্তা। আখতা মেহমান আইসেন আর গরো কোনো নাস্তা তৈয়ার নাই, ও ফাকির হান্দেশ বানাইয়া আপনারা চা লগেও দিতে পারবা। তে চলকা দেখাই কিতা কিতা লাগে ফাকির হান্দেশ বানাইতে। 2 কাপ প্লেন ময়দা, আধা কাপ চাউলের গুঁড়ি, আধা কাপ চিনি আপনারা কম বেশ করতে পারবা। 8 ভাগের 1 ভাগ চামচ লবণ, সবটা দেওয়ার পরে বালা করে মিক্স করবা। এখন একটু করে পানি অ্যাড করবা। আমি 1.5 কাপ কুসুম গরম পানি অ্যাড করছি। আপনার ব্যাটার বা আপনার খাইর কনসিস্টেন্সি থাকতো ইভেন ফ্লো। ওরকম আপনার ব্যাটার থাকবো, নাইস ইভেন ফ্লো। এখন গুড়িয়ে রাখবা আধা ঘন্টা লাগি। পয়লা আমি তেলটে হাই হিটত গরম করিয়া এখন মিডিয়াম হাইর মাঝখানো আমি রাখছি। এখন আদ দিয়া একটা করিয়া তেলের মাঝে দিবা। খেয়াল করবা আমি কিলান দিলাম। কয়েকটা করতে দেখবা একবারে সহজ। এই হান্দেশ বানাইতে আমার খুব ভালো লাগে, খুব ফান লাগে এই হান্দেশ বানাইতে। দেখবা এখো হান্দেশ এখো লাহান, ফাঁকি লাহান লাগে, আশো লাহান লাগে, খুব ভালো লাগে। দেওয়ার পরে চামচ দি ওলান একটু আলাদা করবা। উল্টাইয়া পাল্টাইয়া দিবা, আর যে সময় গোল্ডেন কালার ওই যাব ওই সময় তুলে দিবা। আমি আমার ওই হান্দেশের ব্যাটার দিয়া 3 বারে আমি হান্দেশ করছি। একলগে দিবা না, একলগে দিলে বেশি ক্রাউডেড হয়ে যাব কি। বাস রেডি গেল সিম্পলি ডিলিশিয়াস ফাকির হান্দেশ। আপনারাও ট্রাই করিয়া দেখবা, আশা করি আপনারাও ভালো পাইবা, স্পেশালি আপনার বাচ্চাইনতেও ভালো পাইবা। আপনারা যদি আমার ভিডিও ভালো পাইয়ে তখন প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর until next time, আল্লাহ হাফিজ।